নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটি আমি নিয়ে এসেছি সেটি হলো চিকেন কষা। চলুন দেখে নেওয়া যাক এটি কিভাবে বানাতে হয়। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, একটা বড় সাইজের টমেটো পেস্ট, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন লবণ, 2 টিস্পুন তেল। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখছি 30 মিনিটের জন্য। এবার কড়াইতে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু, সাথে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজকে ভেজে বেরেস্তা করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে 1 কাপ সরষের তেল দিয়ে দিচ্ছি। তাতে দিচ্ছি 4টি শুকনো লঙ্কা এবং একটা দারচিনি ফোড়ন। ফোড়নটা আমাদের ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। হালকা বাদামি হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ঠিক ততক্ষণ ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধ না যাচ্ছে। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচানো, সাথে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমাদের টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, অর্থাৎ আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিকেন কারি মশলা এবং সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন, নয়তো দেবেন না। সমস্ত মশলা আমাদের কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। দেখুন আমাদের মাংসগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা কুচি আর ভেজে রাখা আলু। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 কাপ উষ্ণ গরম জল। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি 30 মিনিটের জন্যে। দেখুন গ্রেভিটা কিন্তু আমাদের একদম ঘন হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো এবং ধনেপাতা কুচানো। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন।
ধন্যবাদ।